গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মোস্টলি রবিবার, মানে 11 তারিখ, ঠিক আছে? তো আজকে ছুটি আছে, তাই ভিডিওটা শ্যুট করছি। এখন বাজে সকাল 8:30। বাবান উঠে গেছে, ব্রাশ করছে, দেখাচ্ছি তোমাদের। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিকেলে একটু পাখির মেলাতে যাওয়ার ইচ্ছা আছে, যেটা আমাদের প্রত্যেক বছরই বসে প্রাইভেট রোডে। তো চলো কিভাবে কি হচ্ছে সবই দেখাবো, ঠিক আছে? তো এখানে বাবান ব্রাশ করছে। এখন আমি ওকে মাঝে মধ্যে নিজে নিজে ব্রাশ করতে দিই, পেস্ট দিয়ে দিই, নিজে নিজে ব্রাশ করে। কিছুটা ও করে, তারপরে আমি ভালো করে করিয়ে দিই, ওকে ধরে মুখ টুক ধুয়ে দিই। তো বাবানের ব্রাশ হয়ে গেলে এখন ও খাবে সকালের ব্রেকফাস্ট। আর আমি আমার মর্নিংটা শুরু করব চা দিয়ে বা কফি দিয়ে, দেখি কী খাই। তো এখানে আমি বসালাম আমার জন্য কফি, আর বাবা মা তো লিকার চা খায়। ডিরেক্টলি দেখা হচ্ছে একেবারে বিকেলে তোমাদের এটা সাথে। কিন্তু সবাই এগুলোই দেখবে, ইস বাচ্চাটা এরকম করছে, তাহলে সবাই বাজে বলবে না? তখন সবাই দেখবে ভিডিওটা যে বাবান এরকম করছে। ওই আগের দিন কি সুন্দর করে তুমি ঢাকটা বাজাওনি বলে কেউ দেখছিল না, ভালো করে ঢাক বাজালে সবাই দেখতো। এ মামাম তোমাকে রেডি করছে, এখন সেটা হচ্ছে ভিডিও দেখছে ডাক বাজানো, দেখছে অল্প কজন। 6 জন দেখেছে, বেশি দেখ। সেটাই তো বলছি, এই যে বাবান কি সুন্দর চুপ করে আছে, তাহলে এখন বাবানকে সুন্দর করে সাজানো হচ্ছে। এই এখন পাখির মেলা দেখতে যাবে, তাই জন্য এখন রেডি করছে। মাম্মাম ক্রিম মাখিয়ে দিচ্ছে, কিন্তু বাচ্চা ছেলেটা একটুখানি দুষ্টুমি করছে। সো ফাইনালি আমরা এখন রেডি যাওয়ার জন্য। এখন যাচ্ছি আমরা দমদম একটা পাখির মেলাতে। তো চলো, বাবানও রেডি হয়ে গেছে, ইয়ে বাবা। তো চলো যাওয়া যাক, চলো দেখি কি দেখা যায়, তো তোমার দেখাচ্ছি।
না, আমার দরকার নেই। তো এখানে আমাদের পাখি দেখা শেষ ফাইনালি। তো এখন বাবান চড়ছে একটুখানি দোলনা। এই একটা রাইডসই এসেছিল, মেলাটা খুব ছোটই ছিল। সো বেসিক্যালি এটাই ছিল। আর ডিজনিল্যান্ড ছিল, ব্যাস আর কিছু থাকেন ছিল না মেলায় জনপ্রতিনিধি চড়ার তিনি মতো। আজকে আয়োজন করেছেন এই মেলার। বাবান তো খুব মজা পাচ্ছে। আমরা বরণ করে নেব। আর ও চড়ছিল, এছাড়া আমি আছে। এখানে দেখছিলাম কিছু জিনিসপত্র। অ্যাকচুয়ালি মেলায় গেলে কোনো কিছু কেনো আর না কেনো, জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। হরেক মাল 5 টাকা, 15 টাকা, হরেক মাল 20 টাকা। তো এই ধরনের যে জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক একটা জিনিসের কোয়ালিটি তো বেশ ভালো হয় দাম অনুযায়ী। তো এইসবই আমি মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বাবান চলে এসছে খেলনা কিনতে। ওর তো যেখানেই যায় খেলনাটা শেষ নেই। তো আজকেও একটা প্লেন নিয়েছে আর একটা ইঁদুর নিয়েছে, যেটা মানে চাবি দিলে চলে আর লাইট জ্বলে। সো এখানে আমি আর বাবান বসে রয়েছি এগরোল খাওয়ার জন্য অর্ডার দিয়ে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন টাটা, ভালো থেকো। পারলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।